দাঁড়াও পিয়া, তোমার সাথে আমার কথা আছে। এখন পর্যন্ত তুমি আমার কথার উত্তর দিলে না কেন? আপনার সাথে আমার কোনো কথা নেই। দাঁড়াও বলছি, কোথায় যাচ্ছো? আমি আপনাকে পছন্দ করি না, আমি ওকে পছন্দ করি। ও আমার বয়ফ্রেন্ড, ওকে আমি দেখে নেবো। ওকে তো বলে দিলাম এটা আমার বয়ফ্রেন্ড, এখন ওকে আমি কোথায় খুঁজে পাবো? ওকে যে আমার খুঁজে বের করতেই হবে। না, কারোর সাথে মিলছে না। হাই জেনি, ছেলেটাকে যে কোথায় খুঁজে পাবো? এই ছবিটা যে উড়ে গেল। প্রিয়া প্রিয়া, ওইদিকে দেখ। এই তো পেয়ে গেছি। ছবির মতোই লাগছে। এই ছেলে দাঁড়াও দাঁড়াও, একটু মিলিয়ে নেই। ঠিকই তো আছে। তুমি আজকে থেকে আমার বয়ফ্রেন্ড? হ্যাঁ। তা এখানে কি হচ্ছে? এ বুঝি তোমার বয়ফ্রেন্ড? হ্যাঁ, ওই আমার বয়ফ্রেন্ড। তা কিভাবে বিশ্বাস করবো? দাঁড়াও, প্রমাণ করে দিচ্ছি। তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে এইসব করছো? এক্ষুনি ছেড়ে দাও বলছি। তুমি শুনতে পাওনি? ও আমাকে বলেছে আমি ওর বয়ফ্রেন্ড। যদি ভালো চাও তাহলে ভালো ভালো কেটে পড়ো। তোমাদের কাদের কাদের গুন্ডা টাইপ বয়ফ্রেন্ড ভালো লাগে? লাইক কমেন্ট করে যাও।